এই মাসের শেষের দিকে কি করলাম এবং কি না করলাম সেটা শর্টলি তোমাদের সাথে শেয়ার করবো। So hi everybody, first of all this is me Parleen here and today's vlog is very special to me. Guess what? It's my best friend's birthday. I have been waiting for this day for so long and finally it's here. So let's begin the day with everything I have captured for you guys. Okay, so here's the clip of morning. সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, not gonna lie, অলমোস্ট ছয়টা সামথিংই বাজে। তখন থেকে ওয়েদারটা যেন কেমন রুম অন্ধকার হয়েছিল অ্যান্ড তার কিছুক্ষণ পরে বারান্দায় গিয়ে ওয়েদার দেখি যে বৃষ্টি পড়ে, বাট স্টিল হোপ ফর দ্য বেস্ট। I keep telling myself আজকের দিনটা ভালো যাবে ইনশাল্লাহ, অ্যান্ড লাস্টলি ভালোই গেছে। ওকে, সো এই ক্লিপটা হচ্ছে গতকালকে রাতের। আজকের জন্য স্কিন একটা সফট গ্লো যাতে আমি পাই, তাই আমার স্কিন কেয়ার রুটিনটা একটু ফলো করছিলাম, বাট অ্যাকচুয়ালি আমার স্কিন কেয়ার রুটিন না। Here I was applying my favorite gel. এটা আমার স্কিনকে অনেক ভালো ফিল করে, স্পেশালি বিফোর এনি স্পেশাল ডে। আর জেল টাইপের জিনিসগুলো তো স্কিন ঠান্ডা রাখি। So yeah, this gel is literally my favorite right now. Our skin একদম সফট হয়ে যায়, to be honest, after using it. দেন ব্রেকফাস্ট করে কিছু নিউজ দেখছিলাম, যেখানে হচ্ছে আর কি বন্যা নিয়ে অনেক নিউজ, বন্যাতে সব কিছু আর কি ভেসে যাচ্ছে, অ্যাজ লাইক আমাদের বাসার সামনে যেভাবে ভেসে যায় সেগুলোই। অ্যান্ড আমার পাখিদেরকে আমি একটা শো অফ করছিলাম। একটা হচ্ছে ঘুঘু আর একটা হচ্ছে ব্রাজিলিয়ান সামথিং কিছু। So now is the part of selecting my outfit, যে আমি কোনটা পরবো, আমি একটু কনফিউজড ছিলাম। And then finally I select this black one. And ঠিক তার কিছুক্ষণ পরে শাওয়ার নিয়ে রেডি হয়ে গেলাম। And as you can see, my outfit is this black and the dress was really amazing. Just look at this. আর এটা হচ্ছে ভিডিওতে বোঝা যাচ্ছে না, রিয়েল লাইফে ইটস সো কিউট। রেডি হয়ে বের হয়ে গেলাম ফ্রেন্ডসরা মিলে, অ্যান্ড আমাদেরকে দেখে ভাই টু বি অনেস্ট মনে হচ্ছে যে আমরা একটা মিশনে যাচ্ছি, অ্যান্ড মিশনের নেম হচ্ছে বেস্ট ফ্রেন্ডের বার্থডে। ওকে, সো ফাইনালি আমরা ওর বাসায় এসে পড়ছি ঠিকই, বাট ইট ইজ দ্য মেইন পার্ট, যেটা হচ্ছে সবচেয়ে ফানি ছিল। আমরা ভুলবশত অন্য একটা ফ্ল্যাটে আমরা সারপ্রাইজটা প্রেজেন্ট করি, অ্যান্ড ওই ফ্ল্যাটটা ঠিক সামনের ফ্ল্যাটেই হচ্ছে কাশফি ছিল। অ্যান্ড দেন ফাইনালি আমরা সাকসেসফুলি ওকে উইশ করতে পারলাম, সারপ্রাইজটা প্রেজেন্ট করতে পারলাম। এই ওর রিয়াকশন দেখে আর কিছু বলার মতো নাই, মানে একদম সার্থক আমরা ফিল করতেছি। বেসিক্যালি ফার্স্টের যে পার্টটা ছিল ওটা হচ্ছে রেয়ার, মানে ও দেখে একদম পুরো শক। অ্যান্ড দেন আমরা একটা রিটেক নেই, যেটাতে হচ্ছে বোঝা যাচ্ছিল যে ও আর কি কোন ধরনের লুক দেয় বা And guys, look at this. ও এত কিউট ভাবে লুক, মানে এক্সপ্রেশনস গুলো দিচ্ছিল, মানে ওর টোটালি আনএক্সপেক্টেডলি একটা গিফট বা সারপ্রাইজ বলতে পারো। বৃষ্টি ভাই তোরা আসলে কি করলি? আমি কাইন্ডা নিব ভাই। আল্লাহ তুই হচ্ছে তো হ্যাপি বার্থডে ভাই, এত কিছু একসাথে কি গিফট দোস ধর, ভিডিওটা ধর। এটা হচ্ছে আমরা প্রেজেন্ট করতে পেরেছি ফাইনালি, অ্যান্ড নিজে থেকে খুবই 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 গ্রেটফুল মনে হচ্ছিল, অ্যান্ড ও লিটারালি কান্না করে দিছে। And here is the cake of Kashfi's birthday. This cake is from Cake Bake. আমি পেজটা মেনশন করে দিব। এই হচ্ছে আমাদের দিশা আপু, আর এই হচ্ছে আমাদের মিমা। অ্যান্ড যেহেতু কাশ্মীরি ছিল না, সো ওকে রেডি করলাম। ওকে রেডি করার মতো কিছুই নেই, ও এত সুন্দর মাশাল্লাহ, ওর রেডি করার কিছু নেই, জাস্ট ন্যাচারাল বিউটি। অ্যান্ড ওকে মাশাল্লাহ খুবই সুন্দর লাগতেছে, ও এত হ্যাপি ছিল, মানে ফ্লাওয়ারটা ক্যারি করার পরে একদম ওর কেকের থিমও ফ্লাওয়ার, হাতেও ফ্লাওয়ার, আর ও নিজেও একটা ফ্লাওয়ার। অনেস্ট গাইজ, আপুর পেজের কেক এত মজা ছিল আর এত সফট ছিল, ইউ গাইজ ক্যান মাস্ট বি ট্রাই ফ্রম দেয়ার। অ্যান্ড আমি পারবো না, আমি তো ড্রেস পরে ছাড়তে উঠানোর জন্য আমার লিপস্টিকটা উঠে যাবে। অ্যান্ড এখানে বেসিক্যালি ক্যামেরা অন করার কারণ হচ্ছে যে দিশা এখানে রিভিউ দিচ্ছিল, তাও আবার কেকের, মানে ও খাচ্ছে আর রিভিউ দিচ্ছে। পরে নাচেটি মিম কি ওকে বলছে একটা এক্সপ্রেশন দিয়ে ভাই। অ্যান্ড তার ঠিক কিছুক্ষণ পরে কাশ্মীর আমাদেরকে ট্রিট দিতে নিয়ে আসে হচ্ছে খিলগাঁও খানাসে, কারণ বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা বেশি একটা চুজও করতে পারি রেস্টুরেন্ট। অ্যান্ড এই ফ্লাওয়ারটা মিমের আউটফিটের সাথে টোটালি ম্যাচ হয়ে গেছে, মানে যার বাড়িতে তার থেকে রেয়ার, বাট মিমের সাথে ম্যাচ। এরপর আমরা ফ্রেন্ডসরা ফটোশ্যুট করছিলাম, যেমন এখানে তিশার কাশ্মীর, ওদেরকেও মাশাআল্লাহ সবাইকেই অনেক সুন্দর লাগছে। দেন আমাদের লাস্ট অর্ডারটা এসে পড়ে, যেটা ছিল মেবি
চিলি চিকেন উইংস অর নাগা উইংস সামথিং কিছুটা ছিল, বাট টেস্টের দিক থেকে ভাই। দেন আমি কাশ্মীরকে বলি যে আজকে ওভারঅল দিনটা কেমন লেগেছে, আজকে সব কিছু। আসলে আমি ওদেরকে দেখে আমি কেন্দ্রে দিব। চোখের পানি আমি রোকে রেখেছি। আমি দেখেছি, আমি এই সাইডে হচ্ছে একটু হালকা হালকা পানি আসছিল। আমি ভাবিনি ওরা আসলে আমাকে কীভাবে সারপ্রাইজ দিবে, সুন্দর সারপ্রাইজ। ও আমার সাথে একটু ভণ্ডামি করেছে, ওদেরকে বাড়িতে চলে গিয়েছে, কিন্তু সে যায়। আর ও আমার সাথে সকালে আরো বড় ভণ্ডামি করেছে। আর আমাদের যে ব্লগার আপু, সে তো আমার মেসেজ সে আমাকে কোনো পাত্তাই দেয় না। আমি তো ভাবছি এটা আমার শেষ বার্থডে, আমার আর বার্থডে নাই, এগুলো কিছু হইল। থ্যাংক ইউ গাইস। ওকে, সো এভরিথিং শেষ আজকে। এখন ওটা নামাই দিতে যায়, আমার এখন উল্টা এরপরে আমাদের শুরু মিশন নাম্বার 2, বাসায় যাওয়া। মানে তিশা আমাকে যেহেতু বাসায় ড্রপ করবে, আমার বাসার রোডের এখানে এরকম একদম বন্যার মতো অবস্থা ছিল, না পারতে আমরা হচ্ছে পানিতে নামি। তাও তিশাকে আমার বাসায় নিয়ে আসি, ও ওখান থেকে ফ্রেশ হয়ে দেন ওর বাসার উদ্দেশ্যে আর কি রওনা দেয়। আমাদের তিশাপু চলে যাচ্ছে এখন। অ্যান্ড দেন রাতে এইভাবে বৃষ্টি হতে হতো আমাদের বাসার সামনে এরকম পানি অবস্থা হয়ে যায়। মানে আল্লাহ বাসায় দিছে যে আমরা টাইমলি বাসায় ব্যাক করতে পারছিলাম, নাহলে আমাদেরকে এই পর্যন্ত পানি পাড়ায় আসতে হতো, যেহেতু আর কি গেটের সামনে পানি ছিল না। সো আলহামদুলিল্লাহ ওভারঅল আজকের দিনটা খুবই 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 পারফেক্ট একটা ডে ছিল। অ্যান্ড দ্যাটস হাউ দ্য ডে ওয়েন্ট। অনেস্টলি এই ছোটো ছোটো মোমেন্টসগুলোই আমার জীবনে বড় বড় মেমোরি হয়ে থাকে। আমি জানি সারপ্রাইজটা এতটাও ইউজ ছিল না, বাট আমার বেস্ট ফ্রেন্ড যদি এতটা হ্যাপি হয় তাহলে আমার প্ল্যান 100% সাকসেসফুলি কমপ্লিট। এটা একমাত্র আমার প্ল্যান ছিল না, তিশা আমার মিমের প্ল্যান ছিল। সো ইয়া, lastly I want to say to my best friend Kashfi, you deserve all the love, all the light and all the success in life. And তুই আমার লাইফের একটা প্রিন্সেস, বাট নট gonna lie, and I will always be grateful to have you by my side. Not only you, সবাই আমার জন্য একটা মানে grateful that I have you all in my life. And happy birthday again, I love you so much Kashfi. To everyone watching, thank you for being here and celebrating this beautiful day with me. Please don't forget to like, comment, and your truth, and subscribe for more vlogs full of love, laughter, and life. এই ছিল আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে ভ্লগ। দেখা হবে নেক্সট ভ্লগে। Till then, take care, stay happy, and spread positivity everyone. So see you in the next one. This is me Parleen signing out.